গুড মর্নিং, সুপ্রভাত। আজকে নেক্সট ডে মর্নিং। দেখো আমরা এখন একদম রেডি হয়ে গেছি। এখন বাজে ঠিক 8টা। নিচে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। এখানে দারুণ দারুণ ওয়াটারফলস আছে, অনেক কিছু দেখার আছে। আর আমরা তো জানো যে যেখানে আসি সেখানটা মানে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ঢুকে পুরো জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করি। তোমাদের সমস্ত ইনফরমেশন দেব। তো চলো ব্রেকফাস্ট আগে খেয়ে নিই। রেডি হয়ে নেমে যাচ্ছে। তুই ব্রেড বাটার খাবি তো? খোল না। পোহা, এখানে ইডলি সাম্বার। এইটা হ্যাঁ ভারী আছে, জিম্মা খুলতে পারছে না। এইটা হচ্ছে পুরি সবজি, এখানে ইডলির চাটনি, আর এখানে ব্রেড বাটার। বাবু বাবু কলকাতা পিসফুল স্ট্রিট থেকে শুরু, সকালবেলা নিয়ে যেত, নিয়ে বাংলাদেশের বর্ডারে নিয়ে যেত। সেইটাতে ইকবাল, সুলতান আমাদের ভাই ইকবাল, ওটার প্রচুর গাড়ি চলতো। শঙ্করের মাথায় ঢুকলো, ওই ধান্দাটা আমাদের করতে হবে। আমি এসব ধান্দা না দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন শুটিং। জয় মা শম্ভু, हर हर महादेव। लाल टीका दे दीजिए, लाल टीका खाली। তো চলো আমরা এখানে, এটা কি মন্দির হচ্ছে? মুর্গা মহাদেব মহাদেব মন্দিরে এসেছি। শ্রাবণ মাস, তাই জন্য আমরা চলো যাচ্ছি। চলো এই যে আমার টিকিট আমার দিয়ে দে। ও ছেলে মেয়ে আলাদা লাইন। চলো স্লিপ কেটো না। দেখে দেখে নামো, হাত দিয়ে ধরে ধরে নামো, ধরে ধরে। তো চলো, এটা হচ্ছে মুর্গারাজ মহাদেবের মন্দির। এখানে খুব সুন্দর, আমি না মাথায় জলও ঢেলেছি ঠাকুরের, খুব ভালো লেগেছে, খুব শান্তি হয়েছে মানে ঠাকুর দর্শন করে। এখানে কথিত আছে যে ভগবান শিব মহাদেব আর কি
এই পথ দিয়ে সারা রাত হেঁটে যাচ্ছিলেন, পাহাড়ি রাস্তা। আর যখন ভোর হয়েছে তখন তো মুরগা ডাকে। মুরগা তো ঘড়ি দেখে ডাকে না, কিন্তু ঠিক 4টের সময় মুরগি ডাকে, আমরা সবাই জানি। তো সেই মুরগার ডাক শুনে মহাদেব এই জায়গায় থেমে গেছিলেন, মানে হেঁটে হেঁটে যেতে যেতে এখানে থেমে গেছিলেন, এবং সেই জন্যে এখানে তৈরি হয়েছে মহাদেবের মুরগারাজ মন্দির। তো দেখো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ওই ফলসটার কাছে যাব, ঝর্ণাটার কাছে। দেখছো জিম্মা ছুটতে গিয়ে পড়েও যাচ্ছে। তুই বেঁধে নে একটু ভালো করে। হ্যাঁ, ওখানে অনেক জল আছে। তো চলো, আমরা এখন এসেছি জটেশ্বর। এখানে জটেশ্বর টেম্পল আছে, প্লাস ঝর্ণা আছে। খুব সুন্দর জায়গাটা। এই দেখো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার হাতটা ধরে নিয়ে দে। দেখছো হাতে জলে দেবে হাত, হয়েছে? চলো। ও ওখানে কি করতে চলে গেছে? চল চলো দেখি। এটা বেশ জঙ্গলের মধ্যে, জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, ঝর্ণাটা দেখা যাচ্ছে। চলো, চশমাটা তোর ব্যাগে আছে। কত উপর থেকে পড়ছে। ওই জন্য নাম জটেশ্বর। চল চল, ওই থেকে হ্যাঁ আমি গেলাম। না, ওই যে জিম্মা যাচ্ছে বিয়ে করছি। এই হচ্ছে জটেশ্বর টেম্পলের, মানে এই জটেশ্বর, এই যে মন্দির, আর এই ঝর্ণা, আর এই জটা। দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি এইখানে, জটেশ্বর মন্দির এটা। এই দেখো, জটা রয়েছে, শিবের জটা আর ঝর্ণা। আমরা লাঞ্চ টাঞ্চ খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়েছি। আর আজকে লাঞ্চের সময় আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছিলো, মানে ফোনটা চার্জে দিয়ে বসিয়েছিলাম। আজকে লাঞ্চে ছিল কি কি বল? জিরা রাইস, তারপর ডাল, তারপর একটা কি বাদামের চাটনি, তারপরে একটা বাঁধাকপির তরকারি, মাছ, আর আমার রুটি, রুটি, স্যালাড আর পায়েস। আমি পায়েসটা বললাম, আর ছিল আজকের লাঞ্চ মেনু। বললাম পায়েস। পায়েস কি গো, যাবে না? চলো, এখন না বৃষ্টি পড়ছে, দেখো একদম না। যেও না জিম্মা, যেও না, বৃষ্টি পড়ছে। চলো, আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার যাবো। কোথায় যাচ্ছি গো এখন? আমি আংটি কিনেছি, ঝিকিরা ফলস যাচ্ছি। আমি আংটি কিনেছি। আচ্ছা, এই আংটিটাও কিনেছে ওই মুরগাদেব। জায়গাটা খুব সুন্দর দেখে আমরা একটু নেমেছিলাম। দেখো জায়গাটা কি দারুণ, দারুণ জায়গাটা। सावन का पानी
একটু একটু বৃষ্টি পড়ছে। চলো দে না ডিলিট করে দিবি, দে আমাকে ট্রান্সফার করে দিবি। এটা একটা যাও চলো। হ্যাঁ দারুণ মারাত্মক ঠান্ডা জল। প্রচন্ড ঠান্ডা জলটা। এই ওরম করবি না। চলে আসুন। এই দেখো, এইটা পুরো ট্রেকিং করেই উঠতে হয় আর কি। তো উঁচু থেকে জলটা পড়ছে আর অনেকটা রাস্তায় ট্রেকিং করে উঠতে হচ্ছে। জিম্মা আগে আগে চলে গেছে একদম। অদ্ভুত সুন্দর। এই দেখো দারুণ লাগছে এখানটা। ওয়াও, আর একটু একটু মানে ছিটে লাগছে গায়ে, এটাই তো মজা, তাই না? এই দিকটা এসো, তাহলে তো ফলসটাও দেখা যাবে, তোমাকেও দেখা যাবে। এই দেখো, এই দেখো জিঙ্কিরা ফল। এটা জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হবে ট্রেক করে, দারুণ একদম উপরে উঠতে হবে। সত্যি মানে আমি মুগ্ধ। জাস্ট মানে এটা দেখতে হলে তোমাদের এখানেই আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা যদি ঠিকঠাক ফিল করতে হয় এখানে কিন্তু আসতে হবে। আমি সব ইনফরমেশন দিয়ে দেবো। চলো, এখানে আর একটা স্পট, এখানে একটা নদী খুব সুন্দর। তার জিম্মা রেনকোট পরছে, তারপরে নামবি। ছাতা নিয়ে নিয়ে অসুবিধা হচ্ছে তো, রেনকোটটা পরে নিক। মাথাটা আগে দে, আগে দে, আগে মাথাটা লাগা না। আরে আরে ওটা লাগাতে হবে না, মাথাটা লাগা আগে, ভালো করে মাথাটা লাগা। মাথাটা ভালো করে সামনে টান। চলে চলো, আমরা ঘুরে টুরে চলে এসেছি। প্রচুর ঘুরেছি আজকে, দারুণ জায়গা। যাকে আর এই গেছিল মেয়ের জন্য থামস আপ আনতে, পেয়েছো? হ্যাঁ পেয়েছে। আর একটু আমাদেরও থামস আপ দরকার, পেটটা বড্ড ভরে গেছে। এই এখন আবার স্যান্ডউইচ খেয়ে না আরোই পেটটা ভরে গেল। আজকে সন্ধ্যাবেলা স্যান্ডউইচ স্ন্যাক্সে ছিল, সেই খেয়ে পেট ভরে গেছে।